আসসালামু আলাইকুম এভরিওয়ান। মম উইথ থ্রি সন ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি শান্তা ইসলাম। যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসেছি টিকাটলির রাজধানী সুপার মার্কেটে। আমার একমাত্র ভাতিজা আনাসের জন্মদিন উপলক্ষে গিফট কিনতে এসেছি। তো আমি ভেবেছি আনাসের জন্য গোল্ডের গিফটই কিনবো, তাই আমরা গোল্ডের মার্কেটে চলে এসেছি। তো এই তো আমরা এখন দোকানে ঢুকে যাব। এই মামাদের দোকান থেকে আমি সবসময় গোল্ড কিনি। আমার সব গোল্ড প্রায় এই মামাদের দোকান থেকেই নেয়া, কারণ গোল্ডের জিনিস একটু ট্রাস্টের জায়গা থেকেই কেনা ভালো। তো এই তো আমি আনাসের জন্য একটা চেন পছন্দ করে নিয়েছি। এই তো সেই চেনটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আনাসের চেনটার সাথে সাথে আমার জন্য আমি দুটো নাকফুলও কিনে নিয়েছি। এখন নাকফুলটা কেনা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি নাকফুল দুইটা। এরপরে আমরা একটু বাসায় চলে যাব। যেহেতু আজ রাতেই জন্মদিনের অনুষ্ঠান, সেহেতু বাসায়ও একটু কাজ আছে। এই তো আমরা মার্কেট থেকে বের হয়ে বাসায় চলে এসেছি। দুপুরের রান্নাবান্না চলছে। তো এদিকে দুপুরের রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে, সবাই খেতেও বসে যাবে। তো এই তো সবার খাবার দাবার শুরু হয়ে গিয়েছে। সবার খাবার দাবার খাওয়া শেষ হলে আমি একটু ছাদেও চলে যাব। যেহেতু রাতের অনুষ্ঠান, বাবুর্চিরা রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছে। তো আপনাদেরকে একটু বাবুর্চিদের রান্নাবান্নার প্রস্তুতিও দেখিয়ে দিচ্ছি। এই তো আমি ছাদে চলে এসেছি। বাবুর্চিরা রান্নাবান্নার প্রস্তুতি প্রায় নিয়ে নিয়েছে। যেহেতু রাতেই অনুষ্ঠান, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, সেহেতু বাবুর্চিরা রান্নাটা বসিয়ে দিবে। আমার এই ভিডিওতে ছিল অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতি ও আমি আনাসের জন্য কি গিফট কিনলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার নেক্সট ভিডিওতে অনুষ্ঠানের সম্পূর্ণ সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে চাইলে অবশ্যই প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।